বাংলাদেশে এই প্রথম ফিশ মিট বক্স নিয়ে আসলো ক্যাফে রেইন স্ট্রিট। এটা মোটেই আমার মন গড়ার মতো কোনো কথা নয়, স্বয়ং ক্যাফে রেইন স্ট্রিট ক্লেম করছে। বিশ্বাস না হলে তাদের ফেসবুক পেজটা একটু ঘুরে আসলে বুঝতে পারবেন। তাদের ফেসবুকে এমন একটি পোস্ট দেখে চলে আসলাম ট্রাই করতে ফিশ মিট বক্স। সো ফাইনালি হচ্ছে আমার খাবারটা চলে আসছে এবং আই এম রিয়েলি প্লিজড উইথ দেয়ার ডেকোরেশন। খুব সুন্দরভাবে হচ্ছে ডেকোরেট করে খাবারটা দিচ্ছে। সো এই হচ্ছে মোস্ট হাই ফিশ ফ্যান্টাসি, আই মিন হচ্ছে ফিশ মিট বক্স, যার প্রাইসটা হচ্ছে 335 টাকা। আর এটা হচ্ছে মিট কার্নিভাল, যার প্রাইসটা হচ্ছে 295 টাকা। আর এটা হচ্ছে স্পেশাল একটা কাপল প্ল্যাটার, যেটা নাকি হচ্ছে বর্তমানে অফার চলছে তাদের এখানে। এটার প্রাইসটা হচ্ছে 399 টাকা। আর তার সাথে নিচে হচ্ছে আমি কোল্ড ড্রিঙ্কস, যার প্রাইস হচ্ছে 35 টাকা অনলি। ফার্স্ট অফ অল হচ্ছে আমি মোস্ট এক্সপেক্টেড ফিশ ফ্যান্টাসি, আই মিন ফিশ মিট বক্স যেটা, সেটা দিয়ে হচ্ছে স্টার্ট করছি। এখানে যে যে স্টাফিংসগুলো আছে সেগুলো হচ্ছে চিকেন, মিটবল, পটেটো ক্লাব, সসেজ, মাশরুম এবং হচ্ছে স্পেশাল সস। সামনে এত ডেলিশিয়াস খাবার রেখে এত বক করলে হয়? বিসমিল্লাহ। খাবারটা আসছে মোটামুটি বেশ কিছুক্ষণ সময় হয়ে গেছে, বাট স্টিল নাও ভিতরের যে স্টাফিংসগুলো বেশ ক্রিস্পি। আর ফার্স্ট অফ অল যে বিষয়টা নিয়ে আমার প্রশংসা না করলেই নয়, সেটা হচ্ছে মিট বক্সের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পার্ট হচ্ছে সস এবং ওভারঅল যে স্টাফিংগুলো তার কম্বিনেশন। সো আমার একটা বাইট দেওয়ার পরে এই বিষয়টাতে আমি খুবই স্যাটিসফাইড এবং খুবই পজিটিভ মনে হচ্ছে। খুবই সুন্দর করে হচ্ছে ফিশের প্রত্যেকটা কিউবের সাথে সসের যে একটা গুড কম্বিনেশন, এটা একটা বাড়তি এবং খুবই দুর্দান্ত একটা টেস্ট দিচ্ছে। টু বি অনেস্ট, দিস ইজ দ্য ভেরি ফার্স্ট টাইম আমি আসলে মানে ফিশের কোন একটা মিট বক্স ট্রাই করতেছি। এর আগে অনেক মিট বক্স ট্রাই করা হচ্ছে, বাট রিয়েলি দিস ইজ দ্য ভেরি ফার্স্ট টাইম ফর ফিশ এক্সপিরিয়েন্স। আমি খুবই আসলে কিউরিয়াস ছিলাম যে আসলে টেস্টটা কেমন হবে, পজিটিভ অর নেগেটিভ, অনেক বেশি কনফিউশন ছিল আমার মধ্যে। বাট আসলে প্রত্যেকটা কিউব এবং হচ্ছে ওভারঅল যে শ্রিম্প এবং যে বাকি যে স্টাফিংসগুলো আছে, সসেস, মাশরুম, এই সব কিছুর যে কম্বিনেশন, সব কিছু মিলে একটা দুর্দান্ত টেস্ট কিন্তু আমি পাচ্ছি। নাও দ্য পয়েন্ট কামস যে এটার প্রাইসের সাথে এটার কোয়ান্টিটি ওর্থ কিনা। সো এখানে যে মিট বক্সের যে কোয়ান্টিটিটা আছে, আমার কাছে মনে হয় যে এটা আসলে একজন অনায়াসে পেট ভরে খেতে পারবে। এবং এটা আসলে যদি আমি একটু ঢেলে দেখাতে পারতাম খুবই ভালো হতো। আমি মোটামুটি হচ্ছে প্রায় অর্ধেকটা শেষ করে বলছি, তারপরও এখানে কিন্তু আসলে হিউজ কোয়ান্টিটি আছে, যেটা হচ্ছে একজনের পক্ষে একদম পেট ভরে খাওয়ার জন্য একদম স্যাটিসফাইড একটা সাইজ দেওয়া আছে। 335 টাকা হিসাবে এটার প্রাইসটা আমার কাছে খুবই রিজনেবল মনে হয়েছে এবং আই থিঙ্ক ইটস ওর্থ এনাফ। সো টাইমস টু মুভ অন। এবার হচ্ছে আমি একটু মিট কার্নিভালে মুভ করি। ফিশ তো অনেক খাইলাম। মিট কার্নিভালের মধ্যে যে যে স্টাফিংসগুলো দেখতে পাচ্ছি, ওয়াও, দিস ইজ রিয়েলি গুড উইথ ইস ডেকোরেশন। মিট বলগুলোর উপরে খুব সুন্দর করে হচ্ছে ডেকোরেট করে দেওয়া আছে। সো এখানে আসলে পর্যাপ্ত পরিমাণে মিট বল, পটেটো কিউব এবং হচ্ছে চিকেনের যে কোয়ান্টিটি, সবকিছু মিলিয়ে গুড একটা স্টাফিং এর কম্বিনেশন মনে হচ্ছে। বিসমিল্লাহ বলে একটা বাইট দিই। মিট বলগুলোর সাইজ কিন্তু মোটামুটি বেশ বড়, আর কোয়ান্টিটিও কিন্তু অনেক দিচ্ছে। আসলে মানে খাদক না হলে একজনের পক্ষে খাওয়া কিন্তু টাফ হয়ে যাবে। মিট কার্নিভালের যে বক্স সাইজ, এটাও সেম এজ লাইক বিফোর, অর্থাৎ ফিশ ফ্যান্টাসির সমান এবং হচ্ছে কোয়ান্টিটিও হচ্ছে অলমোস্ট সেমই মনে হচ্ছে। বাট এটার প্রাইসটা হচ্ছে 295 টাকা। 295 টাকায় পর্যাপ্ত পরিমাণে চিকেন, পটেটো কিউব, মিট বল, সসেজ, সব কিছু মিলে কিন্তু একটা দুর্দান্ত টেস্ট আমি পাচ্ছি। আমার কাছে যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে এখানকার সসের কম্বিনেশন। ট্রাস্ট মি, সসটা দুর্দান্ত। আর মিট বক্সে যদি সস ভালো না হয় ভাই, একদম সব শেষ। সো আই এম রিয়েলি প্লিজড উইথ দেয়ার টেস্ট। যারা হচ্ছে এই পর্যন্ত এই মিট বক্সটা ট্রাই করেছেন কিংবা হচ্ছে ফিশ ফ্যান্টাসিটা ট্রাই করেছেন, অবশ্যই ফিডব্যাক জানাবেন যে হচ্ছে আপনার কাছে এটার টেস্টটা কেমন ছিল। এবার হচ্ছে আমি তাদের কাপল প্ল্যাটারে মুভ করি।
কাপল প্ল্যাটারের ডেকোরেশনটা না ভাই একদম জোস। কাপল প্ল্যাটারের প্রাইস হচ্ছে 399 টাকা। 399 টাকার এটার যে ফার্স্ট গ্ল্যান্সের যে ডেকোরেশনটা, এই ডেকোরেশনটা দেখে আমি খুশি হয়ে গেছি। সো এখানে যে স্টার্টিংসগুলো আছে সেটা হচ্ছে ফ্রাইড রাইসের উপরে খুব সুন্দর করে একটা মামলেট করে দিছে। এটা আসলে একদম ফ্রেশ দেখাচ্ছে। একই সাথে হচ্ছে এখানে যে চিকেনের যে ব্রেস্টটাকে একদম হচ্ছে সাইজ করে উপরে সুন্দর করে হচ্ছে সস দিয়ে ডেকোরেট করে দিছে। একই সাথে আছে হচ্ছে এ পাশে চিকেন কারি উইথ সালাদ, আর এ পাশে হচ্ছে টমেটোর সাথে সুন্দর করে হচ্ছে লেটুস পাতা দিয়ে ওভারঅল খুব সুন্দর করে একটা ডেকোরেশন করে তারা হচ্ছে সার্ভ করছে। সো আমি ফার্স্ট অফ অল যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে ফ্রাইড রাইসটা দিয়ে স্টার্ট করি। ফ্রাইড রাইসটার টেস্ট এমনিতে ভালো, বাট একটু অয়েলি হয়ে গেছে মনে হয়, বাট টেস্টটা খুব ভালো লাগতেছে। সো এটা আসলে খালি খালি জমতেছে না, তো চিকেন কারি দিয়ে যদি ফ্রাইড রাইসের সাথে মিক্স করা যায় না, একটা ভালো টেস্ট আসবে আশা করি। চিকেন কারি উইথ ভেজিটেবল, এটার সাথে হচ্ছে ফ্রাইড রাইসের কম্বিনেশনটা ভালো যাচ্ছে। সো এবার হচ্ছে আমি একটু সলিড চিকেনটা ট্রাই করি। উপরে একটা ক্রিস্পি একটা লেয়ার পাচ্ছি এবং একই সাথে হচ্ছে হানি মাস্টার্ড সসের যে একটা কম্বিনেশন ক্রিস্পিনেসটার সাথে খুব ভালো যাচ্ছে এবং খুবই ভালো লাগতেছে খেতে। আচ্ছা, চিকেনের সাথে ফ্রাইড রাইসটাকে মিক্স করে একটু ট্রাই করা যায় আসলে টেস্টটা কেমন লাগে। বাট আমার কাছে নর্মালি সস দিয়ে যে স্লাইস করা আছে এটাই খেতে বেশি ভালো লাগতেছে। সো আমার কাছে মনে হয়েছে আসলে ওভারঅল যে এখানকার যে কোয়ান্টিটিটা আছে এই কাপল প্ল্যাটারের দুইজনের জন্য এটা এনাফ। এত সুন্দর একটা এনভায়রনমেন্টে একটা কালারফুল একটা পরিবেশে বসে দুইজন খুব রিল্যাক্সে পেট পুড়িয়ে আসলে এটা খাওয়া যাবে। সো আমার হচ্ছে প্রত্যেকটা খাবারই হচ্ছে ট্রাই করা হয়ে গিয়েছে এবং আমার কাছে মোটামুটি প্রত্যেকটা খাবারই অনেক বেশি ভালো লেগেছে। স্পেশালি আই রিয়েলি লাভ দেওয়ার মিট বক্স। আমার কাছে মিট বক্সগুলো অনেক বেশি ভালো লেগেছে এবং স্পেশালি আই এম প্লিজড উইথ দ্য প্রাইস। যে পরিমাণে আসলে কোয়ান্টিটি দেওয়া সেই তুলনায় প্রাইসটা আসলে আমার কাছে বেশ রিজনেবল মনে হয়েছে। 335 টাকার ফিশ ফ্যান্টাসি ভার্সেস 295 টাকার মিট কার্নিভাল। এবার যদি আমি দুইটার মধ্যে কম্পারিজন করি, আমার কাছে দুইটাই আসলে অনেক বেশি ভালো লেগেছে, স্পেশালি ফিশ। এটার কথা আসলে মানে আমার আবার আসতে হবে এখানে। আচ্ছা, ফার্স্ট টাইম আসার পরে আপনার কাছে ওভারঅল ইন্টেরিয়রটা কেমন লাগছে? ইন্টেরিয়রটা আমার কাছে খুবই ইউনিক লাগছে, কারণ এরকম ইন্টেরিয়র আমার সাধারণত সব জায়গায় দেখি না। সুন্দর আছে, মানে মিরপুরের মধ্যে এই ইন্টেরিয়রের মধ্যে আর রেস্টুরেন্ট নাই। একটা প্লেস, মানে এখানে আড্ডা দেওয়া যায়। অনেক রেস্টুরেন্টে থাকে যে ওরকম মানে ক্রাউড ফিল হয়, এক্স্যাক্টলি, তো এই হিসেবে এটা ভালো। আচ্ছা ভাই, ওভারঅল ফুড কোয়ালিটি, এনভায়রনমেন্ট, ছবি তোলা সবকিছু মিলে রেটিং কত দিবেন? 7, 8, 9, 7, 8, 7, 8। আমি 10-এর মধ্যে 7 দেব। আর 8। আমি আজকে ফার্স্ট আসলাম ট্রাই করতে, এসে ভাইয়ার সাথে দেখা হলো। ভাইয়ার ভিডিও আমি দেখি, ভাইয়ার ভিডিও আমার অনেক ভালো লাগে, সেজন্য ভাইয়ার সাথে আমি এসে কথা বলছি। থ্যাংক ইউ। ভাইয়া তারপর হচ্ছে আমাকে বললো যে একটা ফিডব্যাক দিতে, তো হচ্ছে ভাইয়ার সাথে আমি একমত। অবশ্যই তাদের খাবারগুলো অনেক অনেক জোস, আপনারা অবশ্যই ট্রাই করবেন। In a word, I really love their decoration. স্পেশালি তাদের ছোট ছোট কজি কর্নারগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। ছবি তোলার জন্য খুব সুন্দর একটি জায়গা, প্রত্যেকটা কর্নারে আসলে অনেক জোস। ইভেন তাদের ফুড কোয়ালিটিতেও আমি অনেক বেশি স্যাটিসফাইড। সো ওভারঅল ইট ওয়াজ এ ভেরি গুড ডে, ভেরি গুড টাইম উইথ ক্যাফে রেইন স্ট্রিট। সো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই ফুড ফ্যান্টাসির পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো প্লেসে নতুন কোনো খাবার নিয়ে। আল্লাহ হাফেজ। ছেলেদের জার্সি এবং পাঞ্জাবি গিফট করলে মেয়েদের চুলের গুঁড়া শক্ত হয় এবং চুল পড়া কমে যায়। এমনকি ছেলেদেরকে বেশি বেশি ট্রিট দিলে মেয়েদের সৌন্দর্য বেড়ে যায়, দেখতে ইয়ং লাগে, একদম সুইট 16। আচ্ছা, এই পোস্টটা কি কোনো সহৃদয়বান মেয়ের চোখে পড়বে?